হ্যাঁ, বদলে গেছি আমি। তুমি কখনো বুঝতেই পারবে না তোমাকে পাওয়ার কতটা তীব্র ইচ্ছা নিয়ে গিয়েছিলাম তোমার কাছে। কিন্তু তুমিও সেই উপরে উপরে ভালোবাসা দেখালে। আর যখন তোমাকে আমার বড্ড করে প্রয়োজন হলো, তখন তো তোমায় পাশে পাইনি। চোখ থেকে পড়তে থাকা জলের এক একটা ফোঁটা নিজের হাতে শুকিয়ে নিয়েছি, নিজেকে চুপ করিয়েছি, নিজেকে নীরবতার চাদরে মুড়ে নিয়েছি। অপেক্ষা করো, আমার গুরুত্ব তুমি সেই দিন বুঝতে পারবে, যেই দিন তুমি তোমার মতো কাউকে পেয়ে যাবে, যে সারাটা সময় ফ্রি থাকবে তবুও তোমাকে ব্যস্ততার অজুহাত দেখাবে। আমার গুরুত্ব তুমি সেই দিন বুঝতে পারবে। যাবে যখন কিছু সময় কাটাতে তার সাথে, তোমায় পুরো ইগনোর করে তার পুরো সময়টা ফোনে কাটাবে। আমার গুরুত্ব তুমি সেই দিন বুঝতে পারবে, যে সারাটা দিন হোয়াটসঅ্যাপে থাকলেও তোমার জন্য কোনো দিনই স্ট্যাটাস লাগাবে না। আমার গুরুত্ব তুমি সেই দিন বুঝতে পারবে। কোনো দিন বলবে ভালোবেসে কিছু কথা তোমার সাথে, কিন্তু তোমার শরীর খারাপে সারাটা সময় তোমার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করবে না। আমার গুরুত্ব তুমি সেই দিন বুঝতে পারবে। নিয়ে আসবে বাইরে থেকে খাবার তোমার জন্য কোনো দিন, কিন্তু নিজের হাতে তোমার জন্য কোনো দিনই কিছু বানাবে না। আমার গুরুত্ব তুমি সেই দিন বুঝতে পারবে। তুমি হয়তো জানোই না, যার রাগ বেশি সে নীরবে অনেক বেশি ভালোবাসতে জানে। যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতাও অনেক বেশি। আর যারা ভালোবাসতে জানে তারা কখনো বিচ্ছেদের ভয় করে না। আর যেখানে আমার প্রায়োরিটি নেই, সেখানে মন খারাপের গল্প শুনিয়ে কী হবে? মনের শান্তি খুঁজতে গিয়ে উল্টো করে নতুন করে অশান্তি নিয়ে ফিরে আসতে হবে। আমি হয়তো ভুলে গিয়েছিলাম যে সম্পর্ক ফুরনো হলে কথারা ফুরিয়ে আসে, দূরত্বরা আরও দূরত্ব বাড়ায়, গুরুত্ব আরও কমতে শুরু করে, ব্যস্ততা বেড়ে যায়, এক সময়কার ভালো লাগাগুলো বদলে যায় খারাপ লাগায়। সত্যি এই গল্পটা আমাদের তখনই ভালো ছিল, যখন তুমি ছিলে অপরিচিত আর আমি ছিলাম আমার আমিতে সীমাবদ্ধ। কত স্বপ্ন ছিল তোমার সাথে ভালো থাকার, কিন্তু তুমি তো আমাকে ভালো রাখলে না। সারাটা দিন কথা বলার জন্য অপেক্ষা করে থাকার পরেও তুমি খোঁজ নাওনি আমার, আমি কেমন আছি, কীভাবে আছি। তুমি ঠিকই তোমার বন্ধুদের সাথে ঘুরে বেড়াচ্ছ, আমি তোমার জন্য অপেক্ষা করছি এটা জানার পরেও। ফোন করে বারবার কেঁদে কেঁদে বলেছিলাম এই রকমটা করো না আমার সাথে। তুমি আমার চোখের জল দেখেও আমার ফোন কেটে দিয়েছ। আমার মরা মুখের দিব্যি দিয়েও কোনো লাভ হয়নি তোমায়, তুমি হেসে উড়িয়ে দিয়েছ। তাই আজ সব থেকে বিদায় নিলাম। ভালো থেকো।